মুভিতে সাউন্ড ইফেক্ট দেওয়ার টেকনিক দেখে তুমিও চমকে যাবে। প্রথমে দেখো কাদামাটিতে দৌড়ানোর সাউন্ড কিভাবে তৈরি করা হয়। একটা কাপড় নিয়ে ওতে একটু জল ঢেলে দেয়, পরে এইভাবে সাউন্ডটা তৈরি করে। এবার দেখো হিরো যখন আঙুল চটকায় তখন এর সাউন্ড কিভাবে তৈরি করা হয়। এইভাবে সবজি ভেঙে তৈরি করা হয়। দেখো ছোটবেলায় প্রিয় কার্টুন টম এন্ড জেরিতে কিভাবে সাউন্ড ইফেক্ট দেওয়া হচ্ছে, আর এর রিয়েল সাউন্ডও কিছুটা এইভাবেই তৈরি করা হয়। অনেক সময় হিরোকে সিঁড়ি বেয়ে ওপরে উঠতে দেখা যায়, আর এর ক্লিয়ার সাউন্ড কিছুটা এইভাবে তৈরি করা হয়। টিভিতে হৃদস্পন্দনের আওয়াজ তো আমরা সবাই শুনেছি, আর এর সাউন্ড কিছুটা এইভাবে একটা কাপড় দিয়ে তৈরি করা হয়। প্রাণীদের ঘাস খাওয়ার ক্লিয়ার সাউন্ডও এইভাবে সবজি চিবিয়ে তৈরি করা হয়। অনেক সিনেমাতেই আমরা ঘোড়া দেখতে পাই, আর এর দৌড়ানোর আওয়াজ এইভাবে তৈরি করা হয়, যা অদ্ভুত দেখতে হলেও এইভাবেই করা হয়। বাকি তুমি কিসের সাউন্ড বানাতে পারবে?